আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ম্যাট ফুডসে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি খাবো, এখানে আছে 50টি ফুচকা, এখানে আছে স্পাইসি নুডলস, এখানে আছে 2 প্লেট চটপটি, এখানে আছে ডিম অমলেট, আর এখানে আছে ফুচকার টক, আর এখানে আছে ফ্রুটো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ফেসবুক পেজ ম্যাট ফুডসে অবশ্যই ফলো দিয়ে রাখিও। তো বন্ধুরা, দেরি না করে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ ফুচকা, সত্যি। এটা হচ্ছে চটপটি।
হুম, এটা তুলনা হয় না। হুম, আসলে এগুলো সবগুলোই আমাদের বাসায় বানানো, সব নিজের হাতে তৈরি করা, সবকিছু বাসার। তো বন্ধুরা, এগুলো আমি পরে খাই নিব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।